দোকানে বসে কাজ করতে করতে বেতৃষ্ণ হয়ে গেছে, এর মধ্যে নাই আবার কারেন্ট। এই কারেন্টের জন্য বসে থাকুন, তো কাজ আছে তো কাজ করি এর মধ্যে, ঠিক আছে। এই জায়গায় আবার একালে অগুছানো, ওই জায়গাটা গুছাইয়ে তারপর কাজ করতে হবে। জায়গাটা মোটামুটি ক্লিয়ার করে নিলাম, এখন মানে খুলতে হইবে এইটা আর কি। ক্রাংটা খুললে আবার ক্রাং ফিট করতে হইবে, সময় লাগবে, টাকাটাই করা লাগবে। আর হাইড্রোলিক প্রেসার দিয়ে খুলবো, হাইড্রোলিক এই জায়গায় হাইড্রোলিক প্রেসার দিয়ে খুলবো। হাইড্রোলিকে উড়ে লইলাম, উড়ে প্রেসার দিয়ে খুলতেছি, এর মধ্যে খোলা হয়ে গেছে। এখন প্লেট গুলার সাইডে রাখে পাল্লাটারে নিচে নামাইয়ে রাখলাম সাইড করে। যারা পাল্লা খুলতাছি, এই পাল্লা খোলা হয়ে গেছে এবং কানেক্টিং ফিটিং কোনো একদিন দেখাবো।